তো ভিউয়ার্স কিতা খবর, আশা করি সারা ভালো আছে আর আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনাদের সামনে আবার নতুন একটা ভিডিও নিয়ে আইলাম। যে ভিডিওটার মাঝে দেখা যায় যে মিজোরাম অ্যান্ড আসাম যে ট্রেনটা চালু দিস, এই ট্রেনটা যাওয়া তো অনেক রিক্স তো আছে। তারপরে মানে আর আপনারা যদি আবার ট্রাই করবা, খুব আরাম হয়েছে আগে যে গাড়ি যাইতে এত কষ্ট হইতো, অ্যান্ড আরও বেশি এর থেকে আরও বেশি রিক্স আসলো। ইনো আর পড়লে বেশি কিছু হইতে না মরে যাবে, কিন্তু ইনো পড়লেও সেম কন্ডিশন। আর ওদের আইনা খুব ব্রিজ একটা এত লম্বা হয়, ট্রেন উঠে বাদে জানোয়ার দূরত্ব করে অলতা বাদে হইল গিয়া খুব ডর করে, খুব কেয়ার করলে যাইবা। মানে ভিউটা আর খুব মজার ভিউ, আমার ভালো লাগছে। আমি তো নিজেও জায়গার থাকি, প্রথমবার গেছি, খুব আরাম লাগছে যাইতে, সময়ও কম লাগে আর দুই নম্বর মাত আরামও। আর ওদের আমি মানে বগদার নিচে আমার মাটিকে দিয়া, এই যে বগদার ভিতরে আমানের বাদে বোঝা যায় আর এই কিতাব থামাইছে, খুব ডর লাগে ভিতরে, বুঝছো না। আর কথা হইল গিয়ে আমার ইউটিউব চ্যানেলটা নয়া, সবাই সাবস্ক্রাইব করবা আর নতুন ভিডিও পাইতে সুবিধা আপনাদের। আর আমার চ্যানেলটা একটু খেয়াল করি, সাবস্ক্রাইব করবা।